নমস্কার বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে। তো দেখো কত সুন্দর পুঁই শাক। তো আজকে পুঁই শাক রান্না করব। এই যে একটা বেগুন আর করব চিংড়ি দিয়ে। তো পুঁই শাক চচ্চড়ি হবে চিংড়ি দিয়ে। আর দেখো চিংড়ির সাইজগুলো বেশ ভালোই বড়। আর এ দেখো এদিকে রয়েছে মাছ, দুটো বড় বড় মাছ নিয়ে এসেছে। এই মাছটার নাম কি আমি জানি না, দেখো একদম কি সুন্দর চকচক করছে। তো এই মাছটা রান্না হবে। রান্না সব জোগাড় করে নিলাম। তো পুঁই শাক, আলু, বেগুন কেটে নিলাম। আর এর মধ্যে শুধু চিংড়ি দেবো। তো অন্য কোনো আর সবজি দেবো না, যেমন মিষ্টি কুমড়ো, গুঁড়ি কচু, এগুলো আমি কিছুই দেবো না। আর খুব গরম পড়েছে, তো তার জন্য একদম তরকারিটা একদমই হালকা করব। তো তার জন্য আলু, বেগুন আর চিংড়ি দিয়ে একটু সর্ষে লঙ্কা বাটা দিয়ে পুঁই শাক চচ্চড়িটা করব। আর এই যে এখানে পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল হবে। আর ডাল হবে, ডালের সাথে আবার মাছ ভাজা হবে। তো মাছটা আমি দুরকম করছি, একটা ভাজা আর একটা হচ্ছে ঝোল। তো মশলাও নিয়ে নিয়েছি। তো চলো রান্না শুরু করা যাক। তো এবার রান্না করব। আর চিংড়িগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো রান্নাগুলো সবই উনুনে করব। তো চলো রান্নাটা এবার করে নেওয়া যাক। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো উনুন জ্বেলে দিয়েছি আর তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। তো মাছ ভেজে নেওয়া হয়ে গেল। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার পুঁই শাক চচ্চড়ি বসিয়ে দিলাম। তো পুঁই শাক চচ্চড়ি হচ্ছে। তো পুঁই শাক চচ্চড়ি হয়ে গেল, এবার করব মাছের ঝোল। এবার আলু পটল ভেজে নিচ্ছি, করব মাছের ঝোল। আলু পটল মশলা দিয়ে কষে নিচ্ছি। তো মাছের ঝোল হয়ে গেল। মাছের ঝোল হয়ে গেল, ডাল বসিয়ে দিলাম। ডালটা সিদ্ধ করে নিয়ে সাঁতলাচ্ছি ডালটা। আর ডালের সাথে মাছ ভাজা করেছি। তো বন্ধুরা রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। রান্না করলাম ভাত, সাদা ভাত, তারপর পুঁই শাক চচ্চড়ি চিংড়ি দিয়ে, ডাল, ডালের সাথে মাছ ভাজা, আর আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। বন্ধুরা আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো, আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।